আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, আমি পেশায় একজন ফার্মাসিস্ট। এখন আমি আপনাদের সামনে একটি মেডিসিন টিপস নিয়ে হাজির হয়েছি। এখন হলো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার যদি কাশি হয়, তখন আপনি ঘুমবিহীন কি ধরনের কাশির সিরাপ খেতে পারেন। এজন্য আপনার সর্বোত্তম হলো হার্বাল জাতীয় সিরাপ খাওয়া বা আয়ুর্বেদিক সিরাপ খাওয়া। যেমন বাজারে অলকপ নামে পাওয়া যায়, অ্যাডোভাস নামে পাওয়া যায়, বাসকপ নামে পাওয়া যায়। এটা আপনি কি ডোজে খেতে পারেন? এটা আপনি 2 চামচ করে 3 থেকে 4 বার খেতে পারেন। যেহেতু আপনি স্টুডেন্ট, আপনার ঘুমের সমস্যার কারণে আপনার পড়ালেখার বিঘ্ন ঘটতে পারে। এজন্য সিরাপ খেলে আপনাকে এই জাতীয় সিরাপ চুজ করাই বেটার হবে, যাতে আপনার ঘুমের সমস্যা